দেখতেই পাচ্ছ রেখাগুলো কিন্তু পুরো ফ্রেশ আছে। এই রেখারটা লুজ ছিল যার জন্য আওয়াজ হচ্ছিল। এই যে রেখারটাও নতুন আছে, এর বলটা চেঞ্জ করলে হয়ে যাবে, রেখা চেঞ্জ করার দরকার নেই। রেখা পুরো ফ্রেশ আছে। এই রেখারটাও পুরো ফ্রেশ, শুধু আমি হ্যান্ডেলের এই যে বলগুলো রয়েছে বলগুলো চেঞ্জ করবো। এই পালসাটা কোথাকার ওটা এখানকারই জানি না, সে কাঠের দোকান হলো কেন নাকি সাড়ে তিনশো। এই কাপড়টা ভালো না, এটা লাগবে বুঝতে পারছি এটা কোনটা এইটা এই ভাগে কাপড় না একটু বড় হলে ও নাম্বার দিই পরে একদম শাড়ি দিলে তোমরা ভুলে যাবে বুঝতে কৃষ্ণনগর গেছে। হ্যাঁ এই তো চাঁদবাড়িতে ওই যে রাজুদার পাশে আগের শাড়ি দিল। ঘটনাটা কি বলতো, একদিন গাড়িটা দেখুন হঠাৎ মানে রান করার পর রাত মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেল, সে আর স্টার্ট হয় না কিছুতে, দিয়ে যাই হোক দিয়ে প্রায় 15-20 মিনিট ঠেলে নিয়ে যাওয়ার পর আবার স্টার্ট দিলাম, হ্যাঁ তারপর দেখুন স্টার্ট হয়ে গেল, ঠিক আছে। তারপর আর কিছু ডিস্টার্ব করিনি, এখন মনে হচ্ছে পেছনের টাকা ঘ্যাস খাচ্ছে বুঝলে তো। আচ্ছা আর তোমার তেলটা বেশি খেয়ে নিচ্ছে, আর এটাকে এইখানে এই হ্যান্ডেলটা ঘোরাতে কট কট করে আওয়াজ হচ্ছে, এই জায়গায় এই একটা ইয়ে হচ্ছে, ঠিক আছে। আর পেছনের চেয়ে আরামে ঘ্যাস খাচ্ছে, দেখেন না? ঠিক আছে, বসুন একটুখানি করে দিচ্ছি। আচ্ছা তাহলে ধীরে। गुरुदेव प्रणाम आपके चरणों में सारे तीर्थ धाम आपके चरण। আমার মনে হয় একটু বেশি এমনি লোকালে যাতায়াত করতে কোনো অসুবিধা নেই। আপনি ইয়ে করবেন, ওই যখন পেট্রোল ভরবেন তখন একটু ইয়ে দিয়ে দেবেন, ওই মোবিল দিয়ে দেবেন। পেট্রোলের মধ্যে হ্যাঁ পেট্রোলের মধ্যে মোবাইল দিয়ে গাড়ি ভালো থাকবে। ওটা ভ্যালভ মিস হয়েছে।